এই শর্টসে একটা লাইক করে দিই। এই এই যা, ফোনটা যেন কিছু না হয়। এ বাবা, ফোনের স্ক্রিনটা তো পুরো ভেঙে গেছে। তাড়াতাড়ি বল্টুকে একটা ফোন করি। এই সময় আবার কে ফোন করলো? হ্যালো বল্টু, হেল্প, তাড়াতাড়ি আসো। দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। কি হলো, তুমি ঠিক আছো তো? এই দেখো, ফোনের স্ক্রিনটা ভেঙে গেছে। আরে এটা কোনো ব্যাপারই না। দেখো, তোমার ফোনের স্ক্রিনটা আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। হুম হুম এই নাও। ওয়াও, দাঁড়াও, আরে আবার কি হলো? এই চিপসের প্যাকেটটাকে ঠিক করে দাও তো প্লিজ। ওকে, দাও দেখি। ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা। এই তো হয়ে গেছে, এই নাও। ওয়াও, আর একটু দাঁড়াও। আরে আবার কি হলো? এবার এই পিৎজার প্যাকেট আর ডাস্টবিনটাও নিয়ে যাই। ওরে বাবা, নো নো নো।